কিন্তু বর্তমানে পাচ্ছেন আপনার ডাবল ওয়ারেন্টি। সেটা ডাবল ওয়ারেন্টি 1 বছর, এমনিতে আছে সেল ওয়ারেন্টি। সাথে সাথে 2-1 দিন লেট হতে পারে। যদি বলি একদম এই মাসে নিউ মার্চ মাসে এগুলো লঞ্চ হয়েছে। ওয়াও, এডিশন MotoGP ওকে AP77। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে কিন্তু আবারও চলে আসলাম ম্যাট বাইকার একটি বাইক অ্যাক্সেসরিজ শপে। আর ম্যাট বাইকার মানে কিন্তু হলো বাইক অ্যাক্সেসরিজের নতুন কিছু আপডেট কালেকশন। যারা এই শপটিতে আসতে চাচ্ছেন তাদের শপটির লোকেশন কিন্তু হলো মিরপুর 10 নম্বর 440 দিয়ে ঢুকলে দেখতে পারবেন দেওয়ান প্লাজা। ঠিক দেওয়ান প্লাজার দ্বিতীয় তলায় কিন্তু ম্যাট বাইকার অবস্থিত। যারা কিছু প্রিমিয়াম বা এক্সক্লুসিভ আইটেমের হেলমেট থেকে শুরু করে বিভিন্ন অ্যাক্সেসরিজ কিনতে চাচ্ছেন, আপনি কিন্তু চাইলে ম্যাট বাইকার্সে একবারে এসে ভিজিট করতে পারেন। আর যারা এই শপে সরাসরি আসবেন, এই শপ থেকে কিন্তু দেখতে পারবেন তুষার ভাইকে। তুষার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সিফাত ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। তো তুষার ভাই কিন্তু আজকে আমাকে প্রত্যেকটি বাইক হেলমেটের বিস্তারিত প্রাইস ধারণা দেওয়ার চেষ্টা করবে। ভিডিওটি না টেনে ফুল দেখতে থাকুন। আর যারা আসলে ঢাকার বাইরে থেকে এই হেলমেটগুলো নিতে চাচ্ছেন, আপনাদের সুবিধার্থে কিন্তু আমি তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনার কালেক্ট করে কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে যে কোনো হেলমেট কিন্তু অর্ডার করতে পারবেন। আর তারা কিন্তু সমগ্র বাংলাদেশের মধ্যে কুরিয়ার সার্ভিসের মধ্যে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকে। আর যারা আমার চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাই চলুন আজকে কথা বাড়াবো না, শুরু করা যাক আমার ভিডিও। আসসালামু আলাইকুম তুষার ভাই। ওয়ালাইকুম আসসালাম। আপনার দেখেন, জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার দেখেন তো হিউজ পরিমাণ কিছু হেলমেট দেখতেছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তো আজকে প্রথম কি দিয়ে শুরু করতে চাচ্ছেন? আজকে প্রথমে আমি বলা যায় ডে নাইট, এক পাশে ডে আরেক পাশে নাইট। এটা আপনি দেখেন আরেকটা গ্রাফিক্স। আচ্ছা, ঠিক আছে, এটার প্রাইস কি? এগুলো 22,000। এগুলো 22,000 টাকা। আচ্ছা, দেখেন আপনি গ্রাফিক্সটা, ওয়াও, এক কথায় ওয়াও। আচ্ছা, এরপরে যেই গ্রাফিক্সটা দেখাবো সেটা হলো একদম ফুল কার্বন। যারা একদম ফুল কার্বন চান তারা এই গ্রাফিক্সটা দেখতে পারেন। আসলে ব্ল্যাক আর রেড এর কম্বিনেশন এক কথায় বলা যায় লাগে একটা বিস্ট কম্বিনেশন। আচ্ছা, ঠিক আছে। আর যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর যদি আমরা ফুললি ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার বাইরেও কুরিয়ার করে থাকি। অনেকে চিন্তা করে থাকেন যে ঢাকার বাইরে থেকে নিব এত দামি একটা হেলমেট, দেখা যাচ্ছে আপনি টাকা দেওয়ার পরে যদি না দেই, কিন্তু সেই এটার কোনো চিন্তা নেই। আপনাকে অ্যাডভান্স কোনো টাকা পে করতে হবে না। জাস্ট দেখা যাচ্ছে আমরা এই গত বছর পর্যন্ত আমরা অ্যাডভান্স একটা টাকাও নিতাম না, কিন্তু অনেকে দেখা যাচ্ছে আসলে সবাই তো সমান না। মানে অনেকে অর্ডার করার পরে আমরা পাঠিয়ে দিই, কুরিয়ার থেকে সে প্রোডাক্টটা তুলে না, ওটা প্রোডাক্টটা আবার রিটার্ন আসে, কিন্তু আমাদেরকে ওটা তো ডেলিভারি চার্জ দিয়ে আবার তুলতে হয়। রাইট। সো আমার দেখা যাচ্ছে ওইখানে 200-300 টাকার মতো আমার কোনো মানে কি বলবো কোনো কারণ ছাড়া এই এক্সপেন্সে চলে যায়। এই কারণে আমরা চিন্তা করেছি জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স হিসেবে নেওয়া হবে। এই কারণে আপনার যারা অর্ডার করতে চান ঢাকার বাইরে থেকে, জাস্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের বিকাশ নাম্বার বা এই রকেট বা আপনার নগদ যেখানেই হোক আপনার 300 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকাটা ফুললি ক্যাশ অন ডেলিভারিতে আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে দিব। আপনি কুরিয়ারেই টাকাটা দিয়ে আপনার প্রোডাক্টটা হাতে নিয়ে ফুললি ক্যাশ অন ডেলিভারি আপনি। আচ্ছা, তো নেক্সট এরপরে নেক্সট এই গেল হলো গিয়ে আমাদের কেওআইটি বিল মালা। এরপরে এমটি কিন্তু সেফটি গার্ড না ভাইরা? হ্যাঁ, সেফটি গার্ড আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তারপরে বাট ভিডিও লং হয়ে যাইতেছে বিধায় কিন্তু আজকে ফুল দেখাতে পারবো না। আচ্ছা, এরপরে আমাদের এমটিরও অনেকগুলো কালেকশন আছে নতুন আসছে। যেমন যদি নতুনের মধ্যে প্রাইমারি লেভেল থেকে শুরু করি, সেটা হলো এই বছরে একদম নতুন গ্রাফিক্স। আপনার এই ভিডিওটা হয়তো ছাড়তে 2-1 দিন লেট হতে পারে। যদি বলি একদম এই মাসে নিউ মার্চ মাসে এগুলো লঞ্চ হয়েছে। ওয়াও, মার্চে 2022-এর মার্চ মাসের গ্রাফিক্স এগুলো। তো আমার কাস্টমার যারা আছে তারা নিউ পাবে একদম। এবং সাইজ এখন পর্যন্ত সব সাইজে অ্যাভেলেবল আছে। আপনার যে সাইজ লাগবে আপনি এসে যদি আপনার জানা থাকে অনলাইনে অর্ডার করতে পারেন। আর অথবা যদি শপে আসতে চান শপে এসে আপনার ট্রায়াল করে আপনার ডিজায়ার্ড ক্রাউনটা আপনি নিয়ে নিতে পারেন। এটা প্রাইস কত? এগুলো সব 5,500 করে। 5,500 এগুলো কি এমটি স্ট্রিঙ্গার শেল। আচ্ছা ভাইয়া, ঠিক আছে। স্ট্রিঙ্গারে অনেকগুলো গ্রাফিক্স আছে, সব সেম প্রাইস 5,500 করে। এই যে দেখেন এই একটা গ্রাফিক্স আছে, এই একটা গ্রাফিক্স। তারপরে যারা একটু ফাঙ্কি গ্রাফিক্স পছন্দ করেন তারা এই গ্রাফিক্সটা দেখতে পারেন। এটাও 2022-এর মডেল, এটা জানুয়ারিতে আসছে। ওকে, গ্রাফিক্স এগুলো সব 5,500 করে। আর এমটিতে কিন্তু বর্তমানে পাচ্ছেন আপনার ডাবল ওয়ারেন্টি। সেটা ডাবল ওয়ারেন্টি 1 বছর, এমনিতে আছে সেল ওয়ারেন্টি, আর একটা আছে ক্র্যাশ ওয়ারেন্টি। আপনার দেখা যাচ্ছে আল্লাহ না করুক, আমরা সবসময় প্রে করি যেন কোনো ভাই বা বোন বাইক অ্যাক্সিডেন্টের সম্মুখীন না হয়। যদি কখনো কোনো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে আপনার হেলমেটে যদি কোনো ক্র্যাশ পড়ে থাকে
অথবা আপনার হেলমেটটা যদি ভেঙে যায় সেক্ষেত্রে আপনি ওই হেলমেটটা নিয়ে আসবেন, নতুন আরেকটা নিয়ে যাবেন অনলি 20% এমআরপি দিয়ে। এই একটা সুবিধা পাচ্ছেন আপনি এমটি থেকে। এগুলো সব এমটি স্ট্রিঙ্গার, সব 5500 করে। 5500 করে, 5500 করে। এরপরে যে সেগমেন্টটা সেটা হলো টার্গো প্রো। টার্গো প্রো যেটা, সেটার এই বছর এগুলো সব নতুন আসছে। এগুলো কি এমটি টার্গো প্রো? এমটি টার্গো, আচ্ছা, এগুলো সব নতুন আসছে এই বছরেরই সব কালেকশন। আপনার প্যাডিং কোয়ালিটি যদি বলি, এক কথায় অসাধারণ, খুবই মোটা এবং সফট প্যাডিং। আর এগুলোর কিন্তু শার্প রেটিং আছে 3। আচ্ছা, ওকে, ঠিক আছে। কারণ এমটি আমরা জানি যে এমটি ওদের ফার্স্ট স্লোগান সেফটি ফার্স্ট। ওকে, সো ওরা দেখা যাচ্ছে ওদের সেফটিটা অনেক প্রায়োরিটি দেয় এমটি কোম্পানি থেকে, এবং ওদের যা সার্ভিস সেগুলো তো পাবেন আপনি। এটারই আরো কয়েকটা গ্রাফিক্স আছে, টার্বোর এই একটা গ্রাফিক্স আছে, আচ্ছা, এই একটা গ্রাফিক্স, সবগুলো প্রাইস 7800। কালারের অভাব নেবে, কালারের অভাব নেই। আচ্ছা, এরপরে যেটা দেখাবো সেটা হলো এটাও একদম এই বছর মার্চে এসেছে, লিমিটেড এডিশন MotoGP। ওকে, AP77। ঠিক আছে, গ্রাফিক্সটা দেখেন। এটার প্রাইস কত ভাই? এটার প্রাইস 9800 9800 প্রাইস, এবং এটা কিন্তু লিমিটেড এডিশন। এবং এটা সেফটির কথা যদি বলি, লিমিটেড এডিশন হওয়ার কারণে এটার আপনার লকটা পাচ্ছেন ডাবল ডি লক। আচ্ছা, যেটা অনেক সেফটি। ঠিক আছে, ওকে, আপনি আমাদের নরমাল ওই স্ট্রাইপের যে লকটা থাকে ওটার থেকে ডাবল ডি লকটা কিন্তু সেফটির দিক থেকে আরো অনেক হাই। এটার প্যাডিং কোয়ালিটি দেখেন, খুবই কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল। এবং এটার এক্সট্রা যে এক্সটেন্ডেড স্পয়লারের কারণে এটার লুকটা আরো চেঞ্জ হয়ে গেছে। এবং এটার ভাইজরেও আপনার লক পাচ্ছেন। দেখা যাচ্ছে অনেক ভাইজরে এই লকটা না থাকলে দেখা যাচ্ছে অনেক যখন স্পিডে তোলে তখন এই ভাইজরটা অনেক সময় খুলে যেতে পারে। সো আপনি এই লকটা আপনি তখন এই খোলার কোনো চান্স নাই, কোনো চান্স থাকবে না। এবং এমটি রিভেঞ্জ 2 কে যদি বলি, রিভেঞ্জ 2 কে বলা হয় ওয়ার্ল্ডের ওয়ান অফ দা মানে ভেন্টিলেশন কিং বলা যায়। আচ্ছা, মানে ভেন্টিলেশনের জন্য বেস্ট একটা হেলমেট এমটি রিভেঞ্জ 2। এটার আরেকটা গ্রাফিক্স আছে, এই একটা গ্রাফিক্স নিয়নের মধ্যে। এটা রাতের বেলা যে ভিজিবিলিটি অনেক ভালো পাবেন। যারা দেখা যাচ্ছে মনে করেন যে রাতের বেলা রাইড বেশি করেন, আমি বলবো যে তারা এই গ্রাফিক্সটা দেখতে পারে। এটার প্রাইসটা আর ওটার থেকে 300 টাকা কম, এটা 9500 টাকা। ওটার প্রাইসটা বেশি হওয়ার কারণ এটা হলো লিমিটেড এডিশন, এবং এটা MotoGP-তে কিন্তু রেসার যে রেসার আছে উনি যারা আসলে আমার চ্যানেল থেকে আসবে তাদের ক্ষেত্রে কিছু গিফট টিপ আছে? গিফট বলতে আমাদের কাছ থেকে তো এমনিতে আমরা সার্ভিস প্রোভাইড করি। আপনার যেমন আপনি চিন্তা করেন, আমরা যে 1 বছর হেলমেট ওয়াশটা দিয়ে থাকি, সেটা আপনার পার ওয়াশে আমরা 200 টাকা করে নিই। তো আপনি ইজিলি 1 বছরে আমরা নর্মালি 6টা ওয়াশ প্রোভাইড করার কথা বলে থাকি। 6টার জায়গায় যদি কেউ আরো বেশি নিতে চায় তাকে বেশিও দিই, মানে 1 বছর তার চেয়ে এই টেনশন করা লাগবে না। সো দেখা যাচ্ছে আমরা প্রাইসটা আসলে ডিসকাউন্ট করতে পারি না। তারপরেও সিফাত ভাইয়ের চ্যানেল থেকে যদি কেউ আসে তার জন্য স্পেশাল গিফট থাকবে। গিফট হোক আর যাই হোক কিছু অনার তো থাকবে, সমস্যা নেই। ওকে ভাইয়া, ধন্যবাদ। ঠিক আছে, এটুকু বলতে পারি, কিন্তু আসলে এসে বলতে হবে যে না আমি সিফাত ভাই ব্লগ থেকে আসছি। পর্যন্ত দেখাচ্ছি। আর আমার এখানে আসলে ভাইয়া সিফাত ভাই দেখাবে যে আমার এখানে কালেকশন কত হিউজ পরিমাণে। এটুকু বলতে পারি পুরো মিরপুর 10 নম্বরের মধ্যে আমার এখানে যত সার্টিফাইড হেলমেটের কালেকশন আছে, এত সার্টিফাইড হেলমেটের কালেকশন আমার মনে হয় সার্টিফাইড হেলমেট হয়তো আছে, কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম সেগমেন্টের হেলমেটের কালেকশন কারো কাছে নাই হয়তো। এতটুকু বলতে পারি, যারা প্রিমিয়াম সেগমেন্টের হেলমেট করছেন আমি বলবো তাদের জন্য বেস্ট চয়েস ম্যাট বাইকার। আচ্ছা, ওকে, আজকে এই পর্যন্তই। আর নেক্সট আরো ভিডিও পাবেন সিফাত ভাইয়ের এখানে। আমার চেষ্টা করবো যে আমরা একটা ব্র্যান্ড নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য।